হাই হোয়াটসঅ্যাপ গাইস, তো আমরা যাওয়া হচ্ছি শিব মেলা বাড়ি, বানেশ্বর শিব মেলা। মেলা বাজার বিকেল 5টার সময় কায়দায় মেলা বাড়ি, আর আমরা যাওয়া হচ্ছি ফাঁকায় ফাঁকায় ঘুরি পাতলা। তো যাই কি কি আছে মেলার। ও বাবা, তোর মুখে নিচে ফসা দেখা যায়, মোর মুখে কেবল কালা কালা। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया। তো শিব মেলা বাড়ি বেশি দূর না, হাঁটিয়ে দিয়ে যাওয়া হচ্ছে। তো হাইফাই লোক, কার ছাড়া ঘুরে না, ওই কার পড়ে গেলে দেখা না তো কাউ নাই, রাস্তা ফাঁকা। এই যে তোর বন্ধু, চলো। তো মেলা বাড়িতে আমরা ঢুকি মেলা বাড়ি আসি গেছি। আর আমরা দেখবেন, এই দাও মেলা বাড়ি, দাও এই দাও মেলা ফার্স্ট পরে করা যাবে। তো তোমরা দেখি দাও, দেখো এই যে হলো মেলার গেট। ভিড় আছে, আমরা ভাবছি হয়তো ভিড় ঠিক থাকবে না, ফাঁকায় থাকবে। মেলা ভিড় আছে, ঢুকি মেলার দেখি, কারণ ভিড়টার পাশে আরো ভিড় আছে প্রচন্ড। তো মেলার পুরো ভিড় আছে, মোটামুটি ভালোই ভিড় আছে। মেলা 5:03 বাজে, তাও ভালোই ভিড়। এই সময় ভিড় মহা মুশকিল, তাহলে রাত্রিতে কী হবে মানে আর কর মতো নাই। আমরা ভাবছি হয়তো সব দোকানপাট বন্ধ হবে, খোলে নাই, সব খুলি গেছে করে, একটাও বাদ নেই। এই পুরা খোলা, সব খোলা। চলো লেটস গো। চালু হয়নি, এলে চালু হইতে রাত্রি হবে, এলা সময় হয়নি এলা চালু হওয়ার। তো দেখি এলা খেলা যাচ্ছে, খেলা খেলার সময় এলা। তো এদিকে যাই, কোটে দেবো, চল। হ্যাঁ ওই পাগলা, না না অত শখ নেই সব। হ্যাঁ এটা লাফালাফি করা বাচ্চাদের, এই তোর না, এটা বলে ইনার বলে লাফালাফি করার জায়গা। এটা কি করবেন তো কন, তো কি করা যায় আর চললে এটা সিঁড়ি ফাটি ফুটি পড়ি যাবে, আর কিছু না, কর মতো না হয়। এটা হলো পাঁচি স্যার, তাহলে ঘুরে যাচ্ছে। চলো সামনে পাশে যাই। যাই এদিক ঘোরাঘুরি, ওইখানে গিয়ে দেখি নিয়ে গেছি তো কাপ প্লেট, তারা একটু ঘুরি, 10 টাকা। ওদের মেলার দোকান আছে, মেলা ভিড় আছে মোটামুটি। দিদি এখানে এটা ফুলের টুলের দোকান আছে আর কি। সানগ্লাসের দোকান আর কি কই। চলো এই যে হাঁটি। তুই কিছু কয়া, মেলা বাড়িতে কেমন লাগে যাচ্ছে? কি বলবো, ভালো লাগে যাচ্ছে। আর তো ভিড়টা দেখি কেমন লাগে যাচ্ছে, ভালো লাগছে, কিন্তু করোনা রিস্ক আছে। করোনা রিস্ক আছে, করোনা এই যে মাস্ক নাই, মাস্ক ইউজ করি না। এদিকে দেখো পুরো ঘোরাঘুরি চলছে আর কি। যদি এলা যাওয়া যাচ্ছে সোজা, আরো নর্মাল ঘোরাঘুরি, এলা কি ঘুরবে না, দেখার মতো কিছুই নেই। নাগরদোলা কিছু চালু হয় নাই, ডিস্কো কিচ্ছু চালু হয় নাই। এলা খালি দোকান লাগালি খুলছে না, এলা 5টা চলো করে যাওয়া যায়। দুইটা পড়ে নাই, তো বল খেলাধুলি করে কিছু নাই, একবার টাইম মুই একবার একটা বল না, ওর তাও দুইটা পড়ে। ভাই বোনের
বাইরা আমি চিনলুমি না, না চিনলে কী করা যাবে আর। চলো মনোজ দা করে দেখাই দেখতে হতো কায় আলা ভগবানে জানে। চলো আবার ঘোরাঘুরি করি, যদি হালকা হালকা টাচ দেই ঘোরাঘুরি। চলো তো আরও লাশ মাথা তুলে নাগরতলা, ওই যে ট্রেনটা চালু হয়েছে তাও ওই একে জায়গা চলে আসলাম লাশ মাথা। তো আর বেশি ঘোরাঘুরি করবো না, এক জায়গা তার কতবার ঘুরবো। তো এবার চলে যাবো বাইরা খাওয়ার কিছু, পেট তো ভরা, দেখি কী খাওয়া যায়, কিছু তো খামু সেটা চল করে ঢুকবো। চল ঠোক কাজ হোক না, কোনটায় ঢুকবো চল ওটাতে চল ঢোক নাকি আরো ঘোরাঘুরি করবি? চল ঢুকে পড়, চলো দোকান ঢুকে পড়ি। লাশ মাথায় তুই খাই ভেলপুরি আর ইনে খাবে হচ্ছে বলে চাউমিন, তা হাফ ফুল খাওয়ার পাবে না কম নাই। চলো খাই আর কি, হাসি দেখটা যা গরম আর কি, জামা আর গরম না, খাই আর কি। এটা জল কতলা এগুলো জলে কতলা কিনি দেওয়া লাগে, কী করবি না তো হ্যাঁ ড্রেনের জল খাবি 20 টাকা গেছে না ওখানে ভুলভাল খেলে বলার মতো কিছু নেই, তো খাই আর কি খাওয়া হয়েছে। ও আচ্ছা 20 টাকা বোতল 10 টাকা 10 টাকা দিন। আচ্ছা ওকে ঠিক আছে, পেটিএম অনলাইন চলো আমি তাহলে নিলাম 10 টাকা বোতল। ঠিক আছে খাই আসি কিছু। আরে তো মোর খাবার আসল যাচ্ছে দেখবেন, কিছু করার নেই, এমনি তেল বাজে মোর খাওয়ার আর চলে যাচ্ছে। ফের করি কি আসি, এটা চাউমিন না চাউমিন খাবে এইটা খাই, ঠিক আছে খা নাই কিছু তো কি বলবো, খিদাই নাই তাও খাচ্ছি, সেম খিদা নাই তাও খাওয়া হচ্ছে আর কি, খাই আর কি পরে কথা হবে। দেখো এই যে কাটিং করলে ভাবে পাওয়া যাচ্ছে না, কাটে না আমার খাওয়া দাওয়া শেষ। এই কিছু লেলো कंट्रोल তো টিস্যু লে লিয়া। তো চলো আর একটা পাক মারি নাকি, পাক মারানো উচিত ছিল রে, হ্যাঁ এই তো পুরা হয়েছে। তো এরা কি খাওয়া দাওয়া শেষ, এরা বলে ভেলপুরি খাবে, ওই যে ওগুলো 10 টাকা ওগুলো। চল খাই আর কি করবো, চলো বাইরে যাই। চলো তো আমার তো ফার্স্ট মেলা বাড়ি কাউ ঘরে নাই, আধা ঘন্টাতে মেলা ঘোরা শেষ, খাওয়া দাওয়া শেষ, ভেলপুরি খাওয়া দাওয়া করে আরও খাবো লটারি কবি টাইম না মারলে হলো ভেলপুরি খাই গেলা আর কি, আর আঁকা হবে না। ঢোক তুই খুঁজতে করিস ওটা? হ্যাঁ তুই খুঁজে করবি, আমি কেন তুই করবি কেন চাই আমি চলো হ্যাঁ দুইটা চলে আমরা আরো ভেলপুরি খেলাম, চলে আলো বাড়ি যাবো আর ঘোরা করছি। চলো তো মেলা গেট থাকে সামন থেকে চলে যাওয়া যাচ্ছি আমরা আর কি, আমি তো যাবো যাই ফোনে ব্যস্ত আলা কিছু করার নাই, ফোন বাড়ি যাচ্ছি চাউমিন দেবো চলো আর কি বাড়ি গেলা আর কটন না। তোমরা ভিডিও মেলা দিন দেখি পান না, আমার মানে ফানি ভিডিও কমেডি ভিডিও কিচ্ছু পান না, তো তার জন্য সরি। তো কিছু কারণের জন্য ভিডিও বানা হয় না, শ্যুট হয় না। তো আমার কৃষ্ণ ভাইয়ের পরীক্ষা চলছে, কালি থেকে পরীক্ষা, মোরও এতদিন পরীক্ষা হল কলেজের, তো এর জন্য ভিডিও আসে না। তো খুব চেষ্টা করবো যে তাড়াতাড়ি ভিডিও দেওয়ার, আর তোমরা যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট আর সব লাইক করে দেবেন, আর ভিডিওটা খুব শেয়ার করবেন আর কি। তো এটা আমরা ভিডিওটা এন্ড করি, তো বাই বাই।